আসসালামু আলাইকুম। কাঁচামরিচ আমাদের নিত্যদিনের রান্নায় ব্যবহার হয়েই থাকে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচামরিচ আপনারা অনেকদিন ধরে সংরক্ষণ করতে পারবেন, অর্থাৎ স্টোর করতে পারবেন। এজন্য আমি অনেকখানি কাঁচামরিচ এরকম একটা প্যাকেটে আমরা এইখানে কাঁচামরিচ কিনি। সো কাঁচামরিচের প্যাকেটটা আমি প্যাকেট খুলে কাঁচামরিচটা আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এরপরে আমি যেটা করব যে কাঁচামরিচগুলোর যে বোটা আছে সেই বোটাগুলো আমি খুলে ফেলবো। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অনেক সময় দেখা যায় কাঁচামরিচের নিচের দিকে বোটার ঠিক উপরের অংশে সাদা হয়ে যায়, অর্থাৎ ওই জায়গাটা ফাঙ্গাস পড়ে যায়। সো ওই কাঁচামরিচগুলো কিন্তু আমি স্টোর করব না, কারণ ওই কাঁচামরিচগুলোতে অলরেডি ফাঙ্গাস পড়ে গিয়েছে অথবা ব্যাকটেরিয়া জমে গিয়েছে। সো ওইগুলো আমি স্টোর করব না, ওইগুলো আমি আলাদা সরিয়ে রাখবো। সো যেই কাঁচামরিচগুলো ভালো আছে সেই কাঁচামরিচগুলোর বোটাগুলো আমি এইভাবে খুলে ফেলবো। বোটাগুলো সরিয়ে ফেলার পরে আমি কাঁচামরিচগুলো একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে বা স্ট্রেনারের মধ্যে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবো। এটাকে আমি কিছুক্ষণ শুকাবো, কারণ যাতে কাঁচামরিচগুলোর ভেতরে কোনো রকমের পানি জমে না থাকে। পানি জমে থাকলে কিন্তু কাঁচামরিচ পচে যাবে। সো এই ব্যাপারটা কেয়ারফুল হতে হবে। এটা আমরা সবাই জানি, ছোটোখাটো টিপস তারপর আপনাদের সাথে শেয়ার করছি। কারণ অনেকেই দেখা যায় যে নতুন সংসার করছে অথবা অনেকে ব্যাচেলার আছে, অনেকে নতুন রান্না করতে যাচ্ছেন, তাদের জন্য এই টিপসগুলো হেল্পফুল হবে আমি মনে করি। তো এইভাবে আমি এটাকে শুকনা করে দেন আমি একটা বক্স নিলাম, কাচের একটা বক্স নিয়ে এর মধ্যে আমি টিস্যু পেপার দিয়ে দিচ্ছি। টিস্যু পেপার দিয়ে এর মধ্যে আমি আমার কাঁচামরিচগুলো দিয়ে দিব, উপরে একটা টিস্যু পেপার দিব। দেন এটা আমি এয়ারটাইট একটা কন্টেইনারের মধ্যে করে ফ্রিজে রেখে দেব। যে কাঁচামরিচগুলো আমি স্টোর করতে চাচ্ছি না, অর্থাৎ আমি হয়তো ১ সপ্তাহের মধ্যেই ব্যবহার করে ফেলবো, আমার ইউজ হয়ে যাবে, সেই কাঁচামরিচগুলো আমি আবার এরকম টিস্যু করে এয়ারটাইট কন্টেনারে রেখে স্টোর করতে যাব না। সেটা আমি যেটা করব যে একটা নর্মাল প্লাস্টিকের বক্স অথবা কাচের বক্স যেটাই আপনাদের কাছে আছে, সেই বক্সটার মধ্যে নিয়ে, অনেকে বয়মও ব্যবহার করে থাকেন, সেই বয়মের মধ্যে নিয়ে কাঁচামরিচগুলো রেখে এটা ঢেকে রেখে দিলেই এই কাঁচামরিচগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সো মেইন টিপস এখানে যেটা, সেটা হচ্ছে যে কাঁচামরিচ বাজার থেকে এনেই আপনারা খেয়াল রাখবেন যে বোটাগুলো অলরেডি একটু নরম হয়ে এসেছে অথবা একটু সাদা হয়ে এসেছে, আপনারা সেই বোটাগুলো কেটে ফেলবেন। তাহলে মরিচ অনেক দিন পর্যন্ত ভালো থাকে, পচে যায় না, এবং মরিচের মধ্যে যাতে কোনো রকমের পানি না থাকে। ধোয়ার পরে পানিটা খুব ভালোভাবে, আমি কিন্তু এখানে স্ট্রেনারে ধুয়েছি, তারপর আবার টিস্যু দিয়ে এটা শুকিয়ে নিয়েছি। সো এই ছিল আজকে আমার টিপস আপনাদের সাথে। আশা করি আজকের এই টিপসটা আপনাদের উপকারে আসবে, স্পেশালি যারা নতুন তাদের জন্য। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।